বন্ধু, এই লেজজোলা গাছে তোলা আমার বানর বন্ধু কোথায় রে? বন্ধু, তোর যাটা তো শেয়াল, তো অমন আমার বাড়িতে এসে গরুর মতো চিৎকার করছিস কেন? জানিস না আমি বিয়ে করেছি, বাড়িতে আমার বউ আছে। কোনো বিবাহিত পশুদের বাড়িতে এভাবে চিৎকার করতে নেই। ও তুই আবার ওসব জানবি কি করে? তোর তো বিয়েই হয়নি। ইদি মাইরি, কেসটা কি বন্ধু? বিয়ে করে আমাকে ভুলে গেলি নাকি? এমন চাটাং চাটাং করে কথা বলছিস যে? চল চল, বনের চায়ের দোকানে গিয়ে চা খাই। না না, আমি আর তোর সাথে মেলামেশা করব না। বউ বলেছে কোনো সিঙ্গেল পশু আমার বন্ধু থাকবে না। আমি এখন মিঙ্গেল। যা যা, তুই চলে যা। ইদি মাইরি, ওরে বানর, একটা বিয়ে করে তোর পাখনা গুজিয়েছে। হাফ প্যান্ট পরা কালের বন্ধুকে আর বন্ধু বলে দাম দিচ্ছিস না। বউয়ের গর্বে গর্ভবতী হয়ে গেছিস মনে হয়। ঠিক আছে ঠিক আছে, আমিও বিয়ে করব, তারপর দেখে নিস বউয়ের গর্বে কেমন গর্ভবতী হয়ে যায়। কাউকে আর দাম দিব না, মাইরি। সামনে আর এসেছে বিয়ের আলাপ করতে। তোকে কে বিয়ে দিবে শুনি? তোর মতো ঢ্যামনা ছেলেকে আমি বিয়ে দিতে পারবো না বাপু। ওমা ওমা, এইভাবে কেন কথা বলছো মা? দেখো এই বাড়িতে কত কাজ, তুমি একা একা এত কিছু সামলাতে পারবে? যদি তোমার ছেলের বউ হয় তাহলে তোমার কত সুবিধা। না না, আমি তোমাকে বিয়ে দিব নে। আমি থাকতে সংসার সামলানোর জন্য কাউকে লাগবে নে। যা তো বেটা যা, আমার জন্য এক কাপ গরম চা নিয়ে আয় যা। কানের কাছে আর জ্ঞান জ্ঞান করিস নে তো। বিয়ে তো আমি করবই করব, মাইরি। থু থু, ওরে বাবা রে বাবা। হ্যাঁ মিচকে, এটা চা বানিয়েছিস নাকি বিষ বানিয়েছিস? চায়ের চিনির বদলে এত লবণ দিয়েছিস কেন? হ্যাঁ, চ্যা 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 চ্যা, আমার মুখটা তো লবণে পুড়ে গেল রে। চ্যা চ্যা। মা, চায়ে চিনি দিলেই বা কি, লবণ দিলেই বা কি, দুটো দেখতে তো একই, পুরো সাদা ফকফকা। ওরে হারামজাদা, সাদা হয়েছে তো কি হয়েছে? স্বাদ তো আলাদা। লবণ আর চিনির স্বাদ কি একই হয় নাকি হতচ্ছাড়া কোথাকার? দেখলে তো দেখলে, আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম। বউয়ের সংসার সামলানো আর মায়ের সংসার সামলানো কি এক? আমি বিয়ে করব মা, বিয়ে করব, মায়েরই। দুনিয়া উল্টে গেলেও আমি তোর যুক্তির কাছে পাবো নি। ঠিক আছে, আমার একটা বান্ধবীর মেয়ে আছে। চল, বিয়ে যখন করবি তখন আমার বান্ধবীর মেয়ের সাথে বিয়ে দিব। ওই বললে বললে আমার বিয়ে হবে রে। এবার সব বন্ধুদের আমি ভাব দেখিয়ে চলবো। ওই বললে বললে আমার বিয়ে হবে রে। আমায় সাজে আমি বিয়ে করেছি, নতুন বউ আমি ঘরে এনেছি। আমায় সাজে আমি বিয়ে করেছি, নতুন বউ আমি ঘরে এনেছি। বাজারে বাজার তোরা চানাই বাজা, চানাই বাজা, ঢোল বাজা। ও কি বউ, তোমার কি খাওদানি চুলকানি স্বভাব আছে নাকি? এভাবে নিজের মুখে চুলকাচ্ছ কেন? আমি কি চুলকিয়ে দিয়ে হেল্প করবো? হোয়াট রাবিশ! কিসের খাজানি চুলকানি? আমার মুখে র্যাশ বেরিয়েছে। বিয়ের দিন লোকাল মেকআপ দিয়ে সেজেছি, তাই এই অবস্থা। ইমিডিয়েটলি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে। যাও তো যাও, আমার জন্য একটা ফেস ওয়াশ কিনে নিয়ে এসো। ইরি মাইরি, এত রাতে ফেস ওয়াশ কিনতে দিতে হবে? যাই, বউ যখন আদেশ দিয়েছি কি আর করার। কিন্তু টাকা কোথায় পাবো? হ্যাঁ, মায়ের কাছে গিয়ে চাই দেখি। ওরে বাবা রে বাবা, আমার পিছন ফেটে গেল গো। ওমা ওমা, এটাই কি তোমার সন্তানের প্রতি ভালোবাসা? ফেস ওয়াশ কেনার টাকা চেয়েছি বলে এভাবে লাথি মারবে? ওরে বাবা রে। তোর লজ্জা নেই? বিয়ের পর বউয়ের খরচের জন্য মায়ের কাছে চাইতে এসেছিস। এখন থেকে মায়ের কাছে আর কিছু পাবি নি। নিজের রাস্তা নিজে মেপে নাও বাপু। ইরি মাইরি, বিয়ে করে তো দেখছি আচ্ছা মুসিবতে পড়ে গেলাম। বাবারে বাবা, আর পটি চেপে দেখতে পারছি না। পটি এবার পা ধরে বেরিয়ে যাচ্ছে। নিজের পাদের গন্ধে তো নিজেই অজ্ঞান হয়ে যাব। যাই, আগে পটি করে আসি। এই তো সুযোগ, কিংকং দোকান থেকে বেরিয়ে গেছে। যাই, এই সুযোগে একটা ফেস ওয়াশ মেরে দেই। এ কি মিসকে, তুই আমার দোকান থেকে আমাকে না বলে ফেসওয়াশ নিয়ে কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
বউ ফেস ওয়াশ চেয়েছে তো তাই তোমার দোকান থেকে নিয়ে যাচ্ছি, কিচ্ছু মনে করো না কেমন? আরে আরে, ওটা তোর না আমার, যে আমার দোকান থেকে ফেস ওয়াশ নিয়ে যাচ্ছিস। দে আমার ফেস ওয়াশ দে বলছি। ধরতে পারলে নাও, আর না পারলে টাটা বাই বাই। মগের মুলুক পেয়েছিস নাকি? হ্যাঁ, দাম দিয়ে জিনিস নিয়ে যা বলছি। এই দাঁড়া মিচকে দাঁড়া।